हेलो स्टूडेंट्स, वेलकम टू माय चैनल WB ऑनलाइन ट्यूशन। आज के हम आलोचना करब माध्यमिक 2024 इतिहास सब्जेक्टर इम्पोर्टेंट 40 MCQ प्रश्न एवं उत्तर एवं प्रश्न उत्तर PDF तुम्हारा टेलीग्राम ग्रुप WB ऑनलाइन ट्यूशन टेलीग्राम ग्रुपे फ्री ते सम्पूर्ण प्रश्न और उत्तरगुली तुम्हारा पे जा। तो ये क्वेश्चनगुली आज के आलोचना करी क्वेश्चनर मध्य देखे ही तुम्हारे माध्यमिक परीक्षा MCQ प्रश्नगुली आसें। से ही जो सबाई के बोलो भिडियो सम्पूर्ण देखो, कारण ये भिडियो तुम्हारे खूब ही गुरुत्वपूर्ण भिडियो। तो पर कोश्चन और अन्सारगुलि देखे नेब। एक प्रश्नटी की रही है, गोवा भारतभुक्त है एर अपने 1947 ख्रीटाब्दे, बर अपने 1956 ख्रीटाब्दे, सी एर अपने 1961 ख्रीटाब्दे और डी एर अपने 1971 ख्रीटाब्दे। तो यह सठिक अन्सार्ट 1961 ख्रीटाब्दे। दर दैगे प्रश्नटी की रही है, विश्व परिवेश दिवस पालित है एर अप बर अपशने 8 मार्च, सी एर अपशने 24 फेब्रुआरि, डी एर अपशने 5 जून। तो यह सठिक अन्सार्ट 5 जून। तीन दैगे प्रश्नटी की रही है, भारतीय आलुर व्यवहार शिखे जर का एर अपशने पर्तुगीज, बर अपशने मोगल, सी एर अपशने इंगरेज, डी एर अपशने ओलंदाज। तो यह सठिक अन्सार्ट पर्तुगीज। चार दैगे प्रश्नटी की रही है, प्रथम सरकारी शिक्षा कमिशन बा हान्टार कमिशन गठित है एर अपशने 1872 ख्रीटाब्दे, बर अपशने 1882 ख्रीटाब्दे, सी एर अपशने 1878 ख्रीटाब्दे, डी एर अपशने 1890 ख्रीटाब्दे। तो यह सठिक अन्सार्ट 1882 ख्रीटाब्दे। पाँच दैगे प्रश्नटी की रही है, देवेंद्रनाथ ठाकुर बम्ब समाज जोग दें एर अपशने 1830, बर अपशने 1833, सी एर अपशने 1843 और डी एर अपशने 1850 ख्रीटाब्दे। तो यह सठिक अन्सार्ट 1833 ख्रीटाब्दे। छय त्यागर प्रश्नटी की रही है, बांगलार नवजागरण छिल एर अपशने व्यक्तिकेंद्रिक, बर अपशने कलकाता केंद्रिक, सी एर अपशने प्रतिष्ठान केंद्रिक, डी एर अपशने ग्राम केंद्रिक। तो यह सठिक अन्सार्ट कलकाता केंद्रिक। सतर त्यागर प्रश्नटी की रही है, द्वितीय अरण्य आईनी 1878 लाभवान होयेछिल एर अपशने आदिवासी सम्प्रदाय, बर अपशने ब्रिटिश सरकार, सी एर अपशने व्यवसायी श्रेणी, डी एर अपशने रही है ब्रिटिश सरकार और आदिवासी श्रेणी। तो यह सठिक अन्सार्ट ब्रिटिश सरकार। आठ त्यागर प्रश्नटी की रही है, हुल कथाटर अर्थ हल एर अपशने ईश्वर, बर अपशने अस्त्र, सी एर अपशने स्वाधीनता, डी एर अपशने विद्रोह। तो यह सठिक अन्सार्ट विद्रोह। नये त्यागर प्रश्नटी की रही है, मीरा षड़यंत्र मामला 1929 एर अपशने जतियों कॉग्रेस बिुदे, बर अपशने श्रमिक नेता बिुदे, सी एर अपशने विप्लवी बिुदे, डी एर अपशने कृषक नेतर बिुदे। तो यह सठिक अन्सार्ट श्रमिक नेतर बिुदे। दशर दैगे प्रश्नटी की रही है, मोपाला विद्रोह 1921 एर अपशने मालाबार उपकूले, बर अपशने गोदावरी उपत्यकाय, सी एर अपशने कंगन उपकूले, डी एर अपशने तेलेंगाना अंचले। तो यह सठिक अन्सार्ट मालाबार उपकूले। एगारो दैगे प्रश्नटी की रही है, देशप्राण नामे परिचित छें एर अपशने सतीश चंद्र सामंत, बर अपशने वीरेंद्रनाथ शासमल, सी एर अपशने अश्विनी कुमार और डी एर अपशने ज्योतिन्द्र मोहन सेनगुप्त। तो यह सठिक अन्सार्ट वीरेंद्रनाथ शासमल। बारो त्यागर प्रश्नटी की रही है, बेंगल टेक्निकल इन्स्टिट्यूट एर प्रथम अध्यक्ष छें कयर अपशने अरविंद घोष, हयर अपशने सतीश चंद्र बसु, गयर अपशने जोगेश चंद्र घोष और घयर अपशने रही है प्रमोदनाथ बसु। तो यह सठिक अन्सार्ट प्रमोदनाथ बसु। तेर त्यागर प्रश्नटी की रही है, बांगला भाषा प्रथम बई छापा है एर अपशने 1556, बर अपशने 1785, सी एर अपशने 1778, डी एर अपशने 1800 ख्रीटाब्दे। तो यह सठिक अन्सार्ट 1778 ख्रीटाब्दे। चौदह दैगर प्रश्नटी की रही है, हिंदू मेलार सम्पादक छें एर अपशने नवगोपाल मित्र, बर अपशने राजनारायण बसु, सी एर अपशने गणेन्द्रनाथ ठाकुर और डी एर अपशने गगेंद्रनाथ ठाकुर। तो यह सठिक अन्सार्ट गणेन्द्रनाथ ठाकुर। पंद्रह दैगर कोश्चनटी की रही है, लैंड होल्डार्स सोसाइटी सभापति छें एर अपशने राजा राधाकान्त देव, बर अपशने राजा राममोहन राय, सी एर अपशने प्रसन्न कुमार ठाकुर और डी एर अपशने द्वारकानाथ ठाकुर। तो यह सठिक अन्सार्ट राजा राधानाथ राधाकान्त देव। षोलो दैगे प्रश्नटी की रही है, महारानी घोषणापत्र प्रधान उद्देश्य छिल एर अपशने भारतवासी आनुगत्य अर्जन, एखे ये बर अपशन है, बर अपशने की रही है भारत ब्रिटिश एक चिटिया व्यवसार अधिकार लाभ, एखे ये सी एर अपशन है, सी एर अपशने रही है भारतीय प्रजादेर स्वायत्त शासनेर अधिकार प्रदान एवं डी एर अपशने रही है महाविद्रोहे बंदी भारतीयदेर मुक्तिदान। तो यह सठिक अन्सार्ट भारतवासीर आनुगत्य अर्जन।
17 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? বাংলার গভর্নর জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন এ এর অপশনে বীণা দাস, বি এর অপশনে কল্পনা দত্ত, সি এর অপশনে প্রীতিলতা এবং ডি এর অপশনে সুনীতি চৌধুরী। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বীণা দাস। 18 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন এ এর অপশনে শচীন্দ্র প্রসাদ বসু, বি এর অপশনে চিত্তরঞ্জন দাস, সি এর অপশনে কৃষ্ণকুমার মিত্র, ডি এর অপশনে আনন্দমোহন বসু। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে শচীন্দ্র প্রসাদ বসু। 19 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল এ এর অপশনে মালাবারে, বি এর অপশনে মহারাষ্ট্রে, সি এর অপশনে মাদ্রাজে এবং ডি এর অপশনে গোদাবরী উপত্যকায়। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে মালাবারে। 20 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় এ এর অপশনে কাশ্মীর, বি এর অপশনে জুনাগড়, সি এর অপশনে হায়দ্রাবাদ, ডি এর অপশনে জয়পুর। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে জুনাগড়। 21 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় এ এর অপশনে 1953 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1960 খ্রিস্টাব্দে, সি এর অপশনে 1956 খ্রিস্টাব্দে, ডি এর অপশনে 1965 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1960 খ্রিস্টাব্দে। 22 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল এ এর অপশনে রাওলাট সত্যাগ্রহে, বি এর অপশনে অসহযোগ আন্দোলনে, সি এর অপশনে বারদৌলি সত্যাগ্রহে এবং ডি এর অপশনে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। 23 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? তিতুমিরের প্রকৃত নাম ছিল, কয়ের অপশনে রয়েছে চিরাগ আলী, গয়ের অপশনে রয়েছে মীর নিসার আলী, খয়ের অপশনে রয়েছে হায়দার আলী এবং ঘয়ের অপশনে রয়েছে তোরাফ আলী। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে মীর নিসার আলী। 24 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন এর অপশনে রানী কর্ণাবতী, বি এর অপশনে দেবী চৌধুরানী, সি এর অপশনে রানী শিরোমণি এবং ডি এর অপশনে রানী দুর্গাবতী। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে দেবী চৌধুরানী। 25 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় এর অপশনে 1870 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1875, সি এর অপশনে 1872, ডি এর অপশনে 1876 খ্রিস্টাব্দে। তো সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1872 খ্রিস্টাব্দে। 26 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন এর অপশনে অক্ষয় কুমার দত্ত, বি এর অপশনে স্বামী বিবেকানন্দ, সি এর অপশনে রাজনারায়ণ বসু, ডি এর অপশনে রমেশ চন্দ্র মজুমদার। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে স্বামী বিবেকানন্দ। 27 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? গগেন্দ্রনাথ ঠাকুর ছিলেন এর অপশনে সঙ্গীত শিল্পী, বি এর অপশনে নাট্যকার, সি এর অপশনে কবি, ডি এর অপশনে ব্যঙ্গ চিত্রশিল্পী। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ব্যঙ্গ চিত্রশিল্পী। 28 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল এর অপশনে 1845 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1850 খ্রিস্টাব্দে, সি এর অপশনে 1855 খ্রিস্টাব্দে, ডি এর অপশনে 1860 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1855 খ্রিস্টাব্দে। 29 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় এর অপশনে 1905 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1911 খ্রিস্টাব্দে, সি এর অপশনে রয়েছে 1906 খ্রিস্টাব্দে, ডি এর অপশনে রয়েছে 1912 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1906 খ্রিস্টাব্দে। 30 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন এর অপশনে এন জি রঙ্গ, বি এর অপশনে বাবা রামচন্দ্র, সি এর অপশনে স্বামী সহজানন্দ এবং ডি এর অপশনে লালা লাজপত রায়। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে স্বামী সহজানন্দ। 32 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? মাস্টারদা নামে পরিচিত ছিলেন এর অপশনে বেণীমাধব দাস, বি এর অপশনে সূর্য সেন, সি এর অপশনে কৃষ্ণকুমার মিত্র, ডি এর অপশনে হেমচন্দ্র ঘোষ। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সূর্য সেন। 33 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন এর অপশনে রামস্বামী নাইকার, বি এর অপশনে ভীমরাও আম্বেদকর, সি এর অপশনে নারায়ণ গুরু এবং ডি এর অপশনে গান্ধীজি। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে রামস্বামী নাইকার। 34 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল এর অপশনে কাশ্মীর, বি এর অপশনে হায়দ্রাবাদ, সি এর অপশনে জুনাগড়, ডি এর অপশনে জয়পুর। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে হায়দ্রাবাদ। 35 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল এর অপশনে গোদাবরী উপত্যকায়, বি এর অপশনে কাথিয়াবার উপদ্বীপে, সি এর অপশনে দক্ষিণ উড়িষ্যায় এবং ডি এর অপশনে মালাবার উপকূলে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে মালাবার উপকূলে। 36 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? মোহনবাগান ক্লাব IFA সিল জয় করেছিল এর অপশনে 1890 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1911, সি এর অপশনে 1905, ডি এর অপশনে 1917 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1911 খ্রিস্টাব্দে। 37 অধ্যায়ের প্রশ্নটি কি রয়েছে? দাদা সাহেব
ফালকে যুক্ত ছিলেন এর অপশনে চলচ্চিত্রের সঙ্গে, বি এর অপশনে স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, সি এর অপশনে ক্রীড়া জগতের সঙ্গে, ডি এর অপশনে পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে চলচ্চিত্রের সঙ্গে। 38 দাগের প্রশ্নটি কি রয়েছে, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো এ এর অপশনে যশোর থেকে, বি এর অপশনে কুষ্টিয়া থেকে, সি এর অপশনে রানাঘাট থেকে, ডি এর অপশনে বারাসাত থেকে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে কুষ্টিয়া থেকে। 39 দাগের প্রশ্নটি কি রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় এর অপশনে 1857 খ্রিস্টাব্দে, বি এর অপশনে 1859 খ্রিস্টাব্দে, সি এর অপশনে 1858 খ্রিস্টাব্দে, ডি এর অপশনে 1860 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 1857 খ্রিস্টাব্দে। 40 দাগের প্রশ্নটি কি রয়েছে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন এর অপশনে ডক্টর এম জে ব্রামিল, বি এর অপশনে ডক্টর এন ওয়াসিল, সি এর অপশনে ডাক্তার এইচ গুডিপ এবং ডি এর অপশনে ডক্টর জে গ্রান্ট। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডাক্তার এম জে ব্রামিল। 41 দাগের প্রশ্নটি কি রয়েছে, নারী নিগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল এর অপশনে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে, বি এর অপশনে অসহযোগ আন্দোলনের সময়ে, সি এর অপশনে আইন অমান্য আন্দোলনের সময়ে, ডি এর অপশনে ভারত ছাড়ো আন্দোলনের সময়। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে আইন অমান্য আন্দোলনের সময়। তো এইগুলি হলো মোস্ট ইম্পর্ট্যান্ট 40টি এমসিকিউ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি অবশ্যই তোমরা ভালো করে করবে এবং এর পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ WB অনলাইন টিউশন, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে জয়েন করতে পারো। তো আজকের মতো এইটুকুই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।